सखी रे अरे सखीर बेटा सखी तोर माँ सखी तोर बाबा सखी तोर सतुष्ट सखी सखीर बेटा सखी सखीर पीटी सखी हराम जाता ही तो छोटे लोग पादर हनुमान को तकार अच्छा बाबा बाल राग कर छो बोलो तो कृष्ण जन्म नहीं छिलो को थाई क्या नो जानिस ना कृष्ण को थाई जन्म नहीं छिलो को थाई मथुरा ते नीला पचर कर छिलो को थाई वृंदावनी तार का से कोटी को भी नहीं छिलो सरस को भी नहीं अमर का से कोटा आछे एकटाओ नाई थाई तोर खानदान के टेने टेने नहीं आछी हो पाखीरा था कृष्ण नाम बोलो ना हृदय भी जोर पाखी हो पाखीरा हरि हरि হরি বল পান্তা ভাতে মুরগির ছো এই হারাম দাদা ওরে কীর্তনে হরি বল না বললে কি ভালো লাগে না তোরা কীর্তনকে খিটকাল করে দিছিস জমে না এর নাম তুমি বলো আমি শুনি আমি বলি হাই গো তুমি শুনো না যেমন চালে ভেজাল কাকর মিশাচ্ছে সরষার তেলে ভেজাল রেপসি মিশাচ্ছে চায়ের দোকানে ভেজাল পাউডার দুধে চা দিচ্ছে বাবা হিন্দুর মন্দিরে ভেজাল মুসলমানের মসজিদে ভেজাল দেখেছি সেখানে কত মুসলমান আছে তোর ঠ্যাং কেটে নিবে রে এখানে হাজার হাজার মুসলমান আছে আছে এরা আমার পা কেটে নিবে নিবে চিন্তা করি না পা কেটে নিবে ভ্যানচালিয়া খাবো দেখছো হারামজাদার কথা খাস কথা বলতে ভালোবাসি বাবা আমি সত্য কথা বলতে ভালোবাসি বল লক্ষ্য করে দেখবেন দাদা ভাই আল্লাহর ঘরে ভেজাল থাকে না বর্তমান যুগে যত মুসলমান আমরা আছি সবার মধ্যে ভেজাল ঢুকে গেছে শুক্রবার অর্থাৎ আজকে শুক্রবার গেল বাবা গেল জুম্মা মসজিদে গিয়ে আমি দেখেছি কাছে চলে যায় এই দিকে চলাই ওই তোর গোষ্ঠী বেঁচে খে নাই সাইজ করে দাঁড়া নামাজ পড়ার জন্য সব রেডি হয়ে গেল আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নিয়েছে মুলবি সাহেব নামাজ পড়াবে মুলবি দিকে কোনো কান নাই এদিকে কাকে বলছে ওই ওই কুদ্দুসের বেটার রহমের বেটার সঙ্গে ধরা পড়েছে আল্লাহর ঘরে আরম্ভ করেছে এদিকে গুতা দেউছে ওই চো আজকে লেট্টো শুনে আসি তা আল্লাহর ঘরে ভেজাল ঢুকলো না মা আমি খাবো মা মাগে আমি লবণ চুচ খাবো না কি খাবি বাবা আমি মিষ্টি খাবো না শোনা বাবা কি খাবি তোর দুধুন খাবো আমার খা বাবা তোর কোন রস আছে নাকি বাবা বাবা আমার এখন আর দুধ
তুই খেতে পাবি না দুধুতে মা আইছো দুধুতে তুই থাম তোরে ভাই ও আমি ভাই আমি ভাই আমি ভাই মাথা ঠিক নাই চল মা আমরা তিন দিনে তো স্কুলে তোর মাও যাবে না আমি যাবো না তোকে সঙ্গে করে নিয়ে যাব তোকে স্কুলে ভর্তি করে মানুষের মতো মানুষ করব আমি এখন মানুষ নই না এখন আমি কি তুই একটা গরু গাধা আমার লাজ কই ওই লাজবিহীন লাজবিহীন হ্যাঁ তাহলে শিক্ষা নিতে গেলে স্কুলে পড়তে হবে যেতে হবে সেখানে মানুষের মতো মানুষ হতে হবে তাহলে চলো বাবা আমাকে স্কুলে ভর্তি করবে এক কাজ করব স্কুলে মেয়ে ছেলে আছে বাবা মেলা মেয়ে ছেলে আছে বাবাটা তো বিয়ে করব হবে না না তাহলে চলো ওইখানে গেলে অশিক্ষিত মানুষ শিক্ষিত হয় হবে সমাজের মুখ উজ্জ্বল করে জানিস না তাই তোমাকে আজ একটা কথা বলতে চাই বল এটা হচ্ছে লেটো পঞ্চরস গান হ্যাঁ আচ্ছা বাবা গান শব্দের অর্থ কি কেন জানিস না কি গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান হ্যাঁ গানের মধ্যে খুঁজলে জ্ঞান পাওয়া যায় পৃথিবীতে আল্লাহ তাআলা জীবের মধ্যে শ্রেষ্ঠ জিনিস কি তৈরি করেছেন কেন জানিস না নারী জাতি অতএব মা পৃথিবীতে শ্রেষ্ঠ করেছেন মানুষ মান আর হুঁশ দিয়ে হয় মানুষ আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নারী জাতি অর্থাৎ মা আর যত বাবা আছে সব সালার বেটা সালা সব সালার বেটা সালা তুমি আমার কথা রাগ করলে বাবা রাগ করবো না মানে আমি খাস কথা বলতে ভালোবাসি যেমন লক্ষ্য করে দেখবেন দাদা ভাই লক্ষ্য করে দেখবেন মায়েরা দুটো বাচ্চা ছেলে রেখে দুটো বাচ্চা শিশু রেখে মা যদি মরে যায় 40 দিন পার হবে না বাবা আর একটা বিয়ে করে নিয়ে চলে আসবে আর বাবা যদি মরে যায় মা বেঁচে থাকে বাচ্চা দুটোকে বুকে জড়িয়ে ধরে লোকের বাড়িতে জীবিত্তি করে মানুষ করবে সাহায্য চেয়ে মানুষ করবে কিন্তু মা দ্বিতীয়বার বিয়ে করবে না তাই স্কুলে যাওয়ার আগে আমি তোমাকে একটা গান শোনাতে চাই বাবা বল বাবা মায়ের এক ফোঁটা দুধের রি জন্ম জন্ম তোরে করলেও সাধনা দয়াবতী দরদিনী মা পৃথিবীতে দাদা যার মা নেই তার কেউ নেই এই হতভাগিনী গর্ভধারিণী মা 10 মাস 10 দিন জঠরে ধারণ করেছিল দয়াবতী করতিনি হল আমার মা করতিনি মা চল গেল দিদিয়া ফিরে আইল না
माता कत कष्ट दयावती तर दिन दयावती तर दिन दयावती तर दिन सारा जीवन जब गर्भधारिणी ताके भलोबाजते पारे সারা জীবন যেন আমি দোয়া করি ভাইজান মাকে ভালোবাসতে পারেন এই সন্তানের কথা কবে ভুলে যায় জানো মা সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে কষ্টের কত মায়ের মনে থাকে না মায়ের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরায় আমার মায়ের বর্ণনায় আমি চল আর দেরি নয় এই মুহূর্তে তোকে স্কুলে আমি ভর্তি করব তুমি যাও মা গো যাওয়ার পূর্বে দাও তোমার চরণ ধুলি আমাকে এই তোর পায়ে যা ধুলো তাই পেছনে মুছে মাথায় নিয়েছি তুই বই আর খাতা রেডি কর মা আমি তাড়াতাড়ি আসছি ঠিক আছে তাড়াতাড়ি আয় আর দেরি করব না ভাই এইবার যাব আমি স্কুলে পড়তে দিল কো খিলো না কই পুটি গায়া